হ্যালো টেক পিপল, ওয়েলকাম টু ইয়েট অ্যানাদার এপিসোড অফ টেক ভাই। অ্যান্ড আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি এমন একটা কিবোর্ড যেটা কিনা এই বাজেটের মধ্যে সেরা। ওয়েল, আপনারা এটার ফিচার্স দেখলে আসলেই অবাক হয়ে যাবেন। আনবক্সিং করতে করতে জেনে রাখা ভালো যে কিবোর্ডটির ম্যানুফ্যাকচারার হচ্ছে হেক্সগিয়ার্স অ্যান্ড এটির মডেল নাম্বার হচ্ছে GK707। কিবোর্ডের স্পেশাল ফিচার্স নিয়ে আমরা ভিডিওর পরবর্তী অংশে কথা বলবো। অ্যান্ড আনবক্সিং এক্সপিরিয়েন্স নিয়ে বলতে গেলে ইট ওয়াজ ভেরি এভারেজ। ভিতরে কোনো ফোমও দেওয়া ছিল না এই কিবোর্ডটিকে প্রোটেক্ট করার জন্য। ভেরি সাদামাটা আনবক্সিং এক্সপিরিয়েন্স টু বি অনেস্ট। অ্যান্ড ওয়েল, আনবক্সিংয়ের একটাই প্লাস সাইড ছিল যে আপনারা একটা ডাস্ট কভার পেয়ে যাচ্ছেন অ্যান্ড ডকুমেন্টেশনস তো থাকছেই। বাই দ্য ওয়ে, কিবোর্ডটি আমাদেরকে পাঠিয়েছে ব্লিচ স্টাইল ইলেকট্রনিক্স। তাদের কাছে মোবাইল অ্যান্ড পিসি রিলেটেড হাজারো গ্যাজেটস পেয়ে যাবেন আপনারা। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, সো প্লিজ গো অ্যান্ড চেক দেম আউট। ওয়েল, আনবক্সিংয়ের সাথে সাথে এই কিবোর্ডটি যে ডিসঅ্যাডভান্টেজটা আছে সেটাও চোখে পড়ে গিয়েছে। দ্যাট ইজ, এটার যে কেবলটা আছে দ্যাট ইজ নট ডিট্যাচেবল, ফিক্সড কেবল। সো দ্যাট ইজ ডেফিনেটলি আ ডাউন সাইড ইন মাই বুক। আর কেবলটা যদিও ব্রেডেড করা, বাট আই বিলিভ এটাকে যদি ডিট্যাচেবল করা হতো, টাইপ সি ডিট্যাচেবল কেবল করা হতো, তাহলে আজকালকার দিনের মেকানিক্যাল কিবোর্ডের সাথে খাপে খাপ মিলিয়ে চলতে পারতো। এনিওয়েজ, মুভিং অন। কিবোর্ডের বিল কোয়ালিটি নিয়ে যদি বলতে হয়, কিবোর্ডটি পুরোটাই প্লাস্টিক দ্বারা তৈরি অ্যান্ড বিল কোয়ালিটি ইজ নট টু ব্যাড। এভারেজ বিল কোয়ালিটি, ডিসেন্ট, গেটস দ্য জব ডান। অ্যান্ড দুই সাইডে দুইটা রেড কালারের অ্যাকসেন্ট রয়েছে। আর কিবোর্ডের নিচের দিকে যদি আপনারা যান তাহলে অবভিয়াসলি অ্যাডজাস্টেবল হাইট ফ্ল্যাপ পেয়ে যাবেন, যেটা কিনা টু ওয়ে হাইট অ্যাডজাস্টেবল করতে পারবেন আপনারা। ওয়েল, কিবোর্ডের ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে আমার একটা কমপ্লেন আছে। দ্যাট ইজ, দুই সাইডে যে রেড কালারের অ্যাকসেন্টটা দেওয়া আছে, এখানে একটা গেমারি লুক দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে। বাট মাই পয়েন্ট ইজ, এখানে কোনো RGBও তারা ইনক্লুড করে নাই, যদিও বাকি গেমিং ফিচার্স দেওয়া আছে। সো আই গেস অ্যাস্থেটিক্যালি এই রেড অ্যাকসেন্ট না দিলেও পারতো। পুরো কিবোর্ডটা সলিড ব্ল্যাক কালার হলে ইট উড হ্যাভ লুক মাচ মোর মিনিমালিস্টিক অ্যান্ড ডিসেন্ট। এনিওয়েজ, সবার টেস্টের সাথে হয়তো এটা যাবে না, বাট স্টিল enough with the chit chat. Now let's talk about why this keyboard is special. Well, কিবোর্ডটির প্রাইস হচ্ছে মাত্র 4,500 টাকা। এই কিবোর্ডে আপনারা হট সোয়াপেবল পিসিবি পেয়ে যাচ্ছেন অ্যান্ড সুইচ হিসাবে পেয়ে যাচ্ছেন কেইল বক্স সুইচেস। ওয়েল, আমার যে ভার্সনটা আছে এখানে কেইল বক্স ব্রাউন সুইচেস ইউজ করা হয়েছে। সো আই গেস দিস ইজ ওয়ার ইউ গেট অল ইউর মানি ব্যাক, কারণ মাত্র 4,500 টাকায় হট সোয়াপেবল পিসি পেয়ে যাচ্ছেন। দ্যাট ইজ রিয়েলি আ গুড থিং। যদিও কিবোর্ডটিতে RGB দেওয়া নেই, বাট আপনারা কতগুলো প্রিসেট লাইটিং ইফেক্ট পেয়ে যাচ্ছেন, যেটা সলিড একটা সিঙ্গেল কালারে দিবে। এই ক্ষেত্রে আপনারা শুধু ব্লু কালার ব্যাকলিট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রিসেটগুলো চেঞ্জ করার জন্য আপনার ফাংশন প্লাস ন্যাভিগেশন ক্লাস্টারের যে কয়টা বাটন আছে সেগুলো প্রেস করে আপনারা চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড ব্রাইটনেস কমানো বাড়ানোর জন্য ফাংশন প্লাস আপ অ্যান্ড ডাউন অ্যারো কি প্রেস করতে হবে। অ্যান্ড আপনি যদি যে ইফেক্টগুলো আছে সেগুলোর স্পিড বাড়াতে কমাতে চান, সেই ক্ষেত্রে ফাংশন অ্যান্ড লেফট অ্যারো অ্যান্ড রাইট অ্যারো ক্লিক করে আপনারা আপনাদের চাহিদা মতো কাজটি করে নিতে পারবেন। স্যাডলি কিবোর্ডটিতে কোনো সফটওয়্যার সাপোর্ট পাচ্ছেন না। সো আই গেস যারা এই হট সোয়াপেবল পিসিবিতে ইন্টারেস্টেড অ্যান্ড কিছু টুকটাক মডিং করতে চান তাদের জন্য এটা ওয়াইজ অপশন হবে। সুইচ নিয়ে কথা বলার আগে বলে রাখা ভালো যে বক্সের ভিতর কিক্যাপ পুলারের সাথে একটি সুইচ পুলারও ইনক্লুডেড ছিল। ওয়েল, সুইচ হিসাবে আমার ভেরিয়েন্টে কেইল বক্স ব্রাউন সুইচ দেওয়া ছিল, যেটা কিনা 3 পিন হট সোয়াপেবল পিসিবিতে লাগবে। অ্যান্ড অবভিয়াসলি সুইচগুলো লুপ করা না, আপনি যদি লুপ করতে চান সেটা আপনার নিজে থেকেই করে নিতে হবে, ফ্যাক্টরি লুপ করার আশাও রাখেন না এখানে। বাট গিভেন দ্যাট মাত্র 4,500 টাকায় আপনার একটা হট সোয়াপেবল পিসিবি পাচ্ছেন, তাও আবার কেইল বক্স সুইচের সাথে। দ্যাট ইজ রিয়েলি আ গুড কম্বিনেশন। যারা সুইচ সম্পর্কে জানেন না তাদেরকে একটা বেসিক ওভারভিউ দিয়ে রাখি। 3টা বেসিক সুইচ নিয়ে বলি, রেড, ব্রাউন আর হচ্ছে ব্লু। ব্লু হচ্ছে একদম ট্যাকটাইল সুইচ, যেটা কিন্তু অনেক জোরে জোরে আওয়াজ করবে আর অনেক ট্যাকটাইল ফিডব্যাক দিবে। অ্যান্ড রেড হচ্ছে একদম সাইলেন্ট, লিনিয়ার, স্মুথ একটা ফিডব্যাক দিবে। অ্যান্ড আমার কাছে যেটা আছে ব্রাউন, দিস ইজ ইন বিটুইন রেড অ্যান্ড ব্লু। এটা একেবারে স্মুথও না আর একদম ট্যাকটাইলও না, ইন বিটুইন সামথিং, যেটা আপনাকে বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস এক্সপিরিয়েন্সটা দিবে। সো আই গেস কিছুটা হলেও আপনারা ধারণা করতে পারছেন কোন সুইচ কীরকম ফিডব্যাক দিবে। ওয়েল, এখানের যে ব্রাউন সুইচটা আছে সেটার বটম হাউজিংটা একদম ব্ল্যাক অ্যান্ড উপরে একটা ট্রান্সপারেন্ট ক্লিয়ার হাউজিং দেওয়া আছে। অলরাইট, বিফোর টকিং অ্যাবাউট হাউ দ্য কিবোর্ড সাউন্ডস, আমরা একটু স্ট্যাবিলাইজার্স নিয়েও কথা বলি। ওয়েল, ডেফিনেটলি এখানে কোনো হাই এন্ড স্ট্যাবিলাইজার্স আপনারা পাচ্ছেন না, বাট যেই স্ট্যাবিলাইজার্স দেওয়া আছে সেটাও ফ্যাক্টরি লুপড না, ইনফ্যাক্ট অয়েল লুপডও না। সো আই গেস আপনার যদি বেটার ফিডব্যাক চান, সো সেই ক্ষেত্রে আপনার নিজে থেকেই এটা লুপ করে নিতে হবে। অ্যান্ড ডেফিনেটলি কিছু প্রমিনেন্ট অ্যামাউন্ট অফ র্যাটলিং নয়েজ আপনারা পাবেন যখন আপনারা টাইপিং সাউন্ডটা শুনবেন। অ্যান্ড আমি যদি কিক্যাপস নিয়ে কথা বলি, দিস ইজ ভেরি বেসিক, এখানে কোনো স্পেশাল কিছু নেই। ডাবল শট ইনজেক্টেড ABS কিক্যাপস দেওয়া আছে, যেটা অবভিয়াসলি শাইন থ্রু। এই কিক্যাপসের একটাই প্রবলেম যে অনেক দিন ইউজ করার পর একটু সারফেসটা অয়েলি হয়ে যায়।
ওয়েল এগুলো আপনারা যে কোনো টাইমে চেঞ্জ করতে পারবেন। তো এখন কিবোর্ডটি আসলে টাইপিং সাউন্ডের ফিডব্যাকটা কেমন দেয় সেটা নিজ কানে শুনে আসুন। Alright, I guess I've covered up pretty much everything about this keyboard. Well, গেমিং পারফরমেন্স নিয়ে নতুন কিছু বলার নেই। এখানে কোনো ডুয়াল মোড বা ট্রাই মোড কানেকশন নাই যে এখানে ওয়্যারলেস মোডে আমি টেস্ট করে আপনাদেরকে বলবো যে লেটেন্সি ইস্যু আছে কিনা। ইট অলওয়েজ হ্যাজ টু বি আ কেবল কানেকশন। সো ওয়ার্ড মোডে তো লেটেন্সি বা স্টার্টার করা ইস্যুস আসেই না। অ্যান্ড বেসিক যা গেমিং ফিচার্স আছে তা তো দেওয়া আছেই। সো এটা নিয়ে নতুন করে বাড়তি কথা বলার লাভ নাই। সো নাও লেটস কাম টু দ্য ফাইনাল ভার্ডিক্ট। ওয়েল কিবোর্ডটি প্রাইস হচ্ছে 4,500 টাকা। সো এখন কথা হচ্ছে যে এই 4,500 টাকা এটা কি ওয়ার্থ ইট? ওয়েল ইট ডিপেন্ডস। এখন আপনি যদি একটা রেগুলার ইউজার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আমি বলবো না, বাট আপনি যদি মেকানিক্যাল কিবোর্ড মডিং জগতে ঢুকতে চান সেই ক্ষেত্রে আমি বলবো ইয়েস। কেননা এটা খুবই কম প্রাইসে আপনার একটা হটসওয়াপেবল পিসিবি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা সুইচ মড করতে পারবেন বা ডিফারেন্ট টাইপের সুইচও ট্রাই আউট করতে পারবেন। সো হটসওয়াপ হওয়ার কারণে আপনার যেই ডিসোল্ডারিং বা সোল্ডারিং করতে হবে সেই ভেজালটা নিতে হচ্ছে না। প্লাস আপনার কাছে যদি RGB না থাকা খুব একটা ম্যাটার করে না। অ্যান্ড TKL লেআউটের সাথে আপনি খুব বেশি কমফোর্টেবল, আপনার ফুল সাইজ কিবোর্ড না হলেও হবে। সেই ক্ষেত্রে দিস ইজ ডেফিনেটলি ওয়ার্থ ইট। কেননা মাত্র 4,500 টাকায় আপনি একটা হটসওয়াপ ভেরিয়েন্টের পিসিবি পেয়ে যাচ্ছেন উইথ কেল বক্স সুইচেস ইনক্লুডেড। অ্যান্ড আপনি চাইলে তো অবভিয়াসলি সুইচগুলো চেঞ্জ করতে পারবেনই। সো আই গেস যদি মর্নিং সিনারিতে ঢুকতে চান অ্যান্ড এই যে ফিচার্সগুলো বললাম সেগুলো যদি আপনার কাজে লেগে থাকে ডেফিনেটলি গো বাই দিস ওয়ান। বাট আপনি যদি একটা ডিসেন্ট মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছেন যেটা জাস্ট আপনি প্লাগ অ্যান্ড প্লে ইউজ করবেন, আপনি কোনো কিছু ধরতে চাচ্ছেন না, অ্যান্ড আপনি RGBর উপর একটু হলো প্রেফারেন্স থাকে, সেই ক্ষেত্রে আই উড সাজেস্ট যে না, এই প্রাইসে এর থেকে বেটার অল্টারনেটিভ পেয়ে যাবেন। বাট আপনি যদি এই সিনারিওতে ঢুকতে চান, দ্যাট ইজ কিবোর্ড এনথুসিয়াস্ট হতে চান, ওইটাতে আপনার ফার্স্ট স্টেপ হতে পারে এই কিবোর্ডটি কিনে। So that's it for today. ভিডিওটি ভালো লেগে থাকলে do like, share and subscribe to our channel and we'll see you next time. Ta-da!